আমার ফার্মের ব্রিডার পিওর ব্ল্যাক বেঙ্গল। একে দিয়ে আমি ব্রিডিং করি। আরেকটা নতুন তৈরি হচ্ছে, এটা এখনও 2 দাঁত হয়নি। তো বন্ধুরা, এই হচ্ছে আমার ফার্মের ছোট্ট একটা ফার্ম। বিকালের খাওয়া মোটামুটি শেষ। এই ধরুন এখন 2:30 পৌনে 3টা বাজে। এর মধ্যে আমি খাইয়ে শেষ করি, এদের খাওয়া দাওয়া শেষ হয় এবং এরা এখন ঘরে ঢুকবে। এখন ঘরে ঢোকার পালা এদের। এই কয়েকটা আমার খাসি আছে, খাসিরা খাচ্ছে। এই যে দেখুন, খড় কাটিং বিভিন্ন জনে বিভিন্নভাবে খাওয়ায়, তার মধ্যে আমিও খাওয়াই। খায় আমার ছাগলগুলো, অসুবিধা নেই। এরা খেতে পছন্দ করে। আমি এক্সট্রাভাবে দানা দিতে পারি না, তবে খড় কাটিংয়ের সঙ্গেই দানাটা মিক্স করে দিই। এই হচ্ছে আমার কিছু মা ছাগল। এই আপনারা দেখতে পাচ্ছেন সবাই বাচ্চা দিয়েছে, বাচ্চাগুলো ঘোরাফেরা করছে। এখন এই যে একটা মা ছাগল। আমার এই ঘাসটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ঘাস। এই ঘাসই আমি আমার ছাগলগুলোকে খাওয়াই। এই দিককার ঘাসটা খাইয়ে দিয়েছি। এই যে আমার বাড়ি। এই যে দেখুন মা ছাগল। দেখুন খড় কীরকম খায়। যেটুকু আছে এটাও থাকবে না, এটাও শেষ করে দেবে। তবে কিছুক্ষণ আগের থেকে খাওয়ানো হয়েছে। খাসি, এটা একটা ব্রিডার আমার। এই ব্রিডারটাকে এখনও আমি কাজে লাগাইনি। 2 দাঁত হয়ে যাওয়ার পরেই কাজে লাগাবো। ভালো লেন্থের একটা ব্রিডার, পিওর ব্ল্যাক বেঙ্গল। পিওর ব্ল্যাক বেঙ্গল এটা। ব্ল্যাক বেঙ্গল, এটা একটা মা ছাগল। ব্ল্যাক বেঙ্গল লোডেড, প্রেগনেন্ট আছে, 3 মাস চলছে প্রেগনেন্ট, শুয়ে আছে। তো এই হলো আমার ফার্মের আপডেট। খাওয়া দাওয়া চলছে। বাচ্চাগুলোকে দেখুন, আমার বাচ্চাগুলো। এ হচ্ছে বাচ্চাগুলো 1 মাস হতে যাচ্ছে এদের বয়স। এটা একটা খাসি। এই